আমাজন রেন ফরেস্ট রক্ষা করার জন্য ব্যক্তিগতভাবে ব্রাজিলের রাষ্ট্রপতি লুইস ইনাসিও লুলা দা সিলভাকে আবেদন জানিয়েছিলেন রাজা তৃতীয় চার্লস। ব্রিটেনের রাজাকে একজন পরিবেশপ্রেমী বলে অভিহিত করেছেন ব্রাজিলের রাষ্ট্রপতি। তৃতীয় রাজ্যাভিষেকে সামিল হয়েছেন সেই লুলা। শুক্রবার ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গে ব্রাজিলের রাষ্ট্রপতি লুইস ইনসিও লুলা দা সিলভার একটি বৈঠক হয়। বৈঠকে আমাজন রেন ফরেস্ট সংরক্ষণ ইস্যুতে দুজনের মধ্যে কথা হয় বলে সূত্রের খবর। রেন ফরেস্ট সংরক্ষণে ব্রিটেন সরকার 2008 সালে তৈরি আমাজন তহবিলে 80 মিলিয়ন পাউন্ড দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের রাজ্যাভিষেক অনুষ্ঠানে যোগ দিতে ওই দেশে গিয়েছেন ব্রাজিলের রাষ্ট্রপতি। তিনি জানিয়েছেন, আমাজন রেন ফরেস্ট সংরক্ষণ বিষয়ে খোদ রাজা তৃতীয় চার্লস তাকে আবেদন জানিয়েছেন। সাংবাদিক বৈঠকে লুলা জানিয়েছেন, প্রথমেই রাজা আমাকে বলেছেন আমাজনের যত্ন নেওয়া উচিত। পাশাপাশি 2009 সালে বিশ্বের দরিদ্র দেশগুলিকে তাদের গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে এবং জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্যের জন্য বছরে $100 বিলিয়ন সহায়তার ঘোষণা করা হয়। তা সত্ত্বেও প্রতিশ্রুতি না রাখার জন্য ওইসব দেশের ভূমিকার সমালোচনা করেছিলেন লুলা। তিনি আরও অভিযোগ করেন, কিছু দেশে যারা 200 বছর আগে শিল্পায়নের সময় তাদের বন ধ্বংস করেছিল, কার্বন নির্গমনের পরিস্থিতি তাদেরই তৈরি করা। এই ঋণ তাদেরই মেটাতে হবে, তাহলেই আমাদের বন রক্ষা করা সম্ভব হবে। লুলা 2003 ও 2010 সালে দুবারের মেয়াদের পর ফের ব্রাজিলের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। রাষ্ট্রপতি হওয়ার পর আমাজনকে রক্ষার অগ্রাধিকার দেওয়ার পাশাপাশি 2030 সালের মধ্যে সেখানে অবৈধভাবে বন ধ্বংস রোখার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। কলকাতা টিভি।